আসসালামু আলাইকুম বন্ধুরা, শতাব্দী সার্ভিস সেন্টারে স্বাগতম। বন্ধুরা, এটা একটা বস 315 mm ওয়েল্ডিং মেশিন। এটা এই অবস্থাতেই আসছে। কাস্টমারের কথা হচ্ছে লাইন পায় না। আমি যেটা খুলে দেখতে পারলাম যে এই জায়গাটায় আপনার ক্যাপাসিটার ছিল, একটা ক্যাপাসিটারটা হচ্ছে বাস্ট হয়ে গেছে এবং এখানকার লাইনটা নাই। তো সমস্যা নেই, একটা ক্যাপাসিটার যেহেতু আছে আর একটা ক্যাপাসিটার ভালো আছে, একটা ক্যাপাসিটার দিয়েও ফ্যানের ওয়েল্ডিং মেশিন চালু হবে। তো যেহেতু চালু হচ্ছে না, সেহেতু অন্য কোথাও কোনো একটা প্রবলেম আছে। তো আমরা এটাই ফাইন্ড আউট করব। চলুন দেখি মেশিনটা রিপেয়ার করা যায় কি না। আর একটা বিষয়, যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি সব মেশিন যে রিপেয়ার করতে পারবো এরকম না, দু একটা মেশিন আমারও মিস হয়, অনেক সময় অনেকটা মিস হয়ে যায়। তো যেগুলো মিস হয় না সেগুলো আর কি হয়তোবা আপনাদের কাছে উপস্থাপন করি। তো চিন্তা করছি এরপর থেকে যেটা মিস হবে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক কি হয়, এটা ঠিক করতে পারি নাকি পারি না। তো আমরা ফার্স্টে দেখতেছি এটা হচ্ছে নেগেটিভ সাইড, অর্থাৎ ক্যাপাসিটারের নেগেটিভ। এই নেগেটিভটা পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে দেখি লাইন কি হয়। বন্ধুরা দেখেন, আমি ক্যাপাসিটারটা লাগিয়ে দিয়েছি। এই যে ক্যাপাসিটারের লাইন দিয়েছি। মূলত এটা থেকে এই ক্যাপাসিটারের এই নেগেটিভ থেকে যে ভোল্টটা এইখানে যাওয়ার কথা ছিল, এই যে এইটাতে, এটা মূলত হচ্ছে নষ্ট হয়ে গেছিলো। তো এইখান থেকে লাইনটা নিয়ে এখানে ক্যাপাসিটার দিয়ে দিচ্ছি এবং আমি এখন মেশিনটাকে লাইন দিব। ফার্স্টে আমরা সিরিজ লাইনে দিব। সিরিজ লাইনে দেওয়ার পরে ভোল্ট চেক করব যে আসলে ভোল্টের কী অবস্থা। তো আমি সিরিজ লাইনগুলো লাগিয়ে নিচ্ছি। সিরিজ লাইন লাগিয়ে দিলাম। মিটারটাও রেডি করে নিচ্ছি। এখন একটু ভালো করে খেয়াল করবেন যে কোন কোন জায়গায় কি কি ভোল্ট আসার কথা। এটা আমি আপনাদেরকে এই ইয়েতে বলে দিব আর কি। তো একটু ভালো করে চেক করে নেবেন। আমি সিরিজ লাইনে দিয়ে দিচ্ছি। দেখুন, এটা সিরিজ লাইনে অন হয়ে গেছে। এখন আমরা ভোল্ট চেক করব, অর্থাৎ আপনার এইখানে যে ব্রিজ রেকটিফায়ার আছে, এই ব্রিজ রেকটিফায়ার থেকে 300 ভোল্ট, মানে 300 250 এর আশেপাশে ডিসি ভোল্ট আমার এই লাইনটাতে আসার কথা। এই দেখেন এখানে কত ভোল্ট আসছে, দেখেন 300 350 ভোল্ট। ওকে, এটা শূন্য আছে, এটা পজিটিভ, এটা নেগেটিভে দিলাম। দেখেন চলে আসছে। এখন আমরা দেখব ফ্যানের লাইনটা। ফ্যানের লাইনে 24 ভোল্ট 25 ভোল্ট আসার কথা, 25 ভোল্ট আসছে, এটা সুন্দর আছে। তারপরে আমরা হচ্ছে দেখব এটা থেকে এখানে 15 এবং 25 ভোল্ট আসার কথা। তো আমি নেগেটিভটা যে কোনো জায়গায় নিব, এটাতেও নিতে পারি অথবা এখানকার যে নেগেটিভ আছে এটাতেও নিতে পারি। তো আমরা এখান থেকে নিব নেগেটিভ নিয়ে এখানে দেখব ডায়োড, এই ডায়োডে কত আসার কথা। দেখুন এখানে 23 ভোল্ট, 23.5 ভোল্ট, অর্থাৎ 24 ভোল্ট, এটা ঠিক আছে। এটা মাইনাস। এইখানে আমরা এইটার সবসময় ক্যাপাসিটারের উপরে যদি কোনো থাকে সেটা মাইনাস হিসাবে ধরে নিই আমরা, নেগেটিভ। এই হচ্ছে নেগেটিভ। দেখেন এখন পজিটিভ দেখাচ্ছে মিটারে, তার মানে 23 ভোল্ট, এটা ঠিক আছে। আর এই পাশে আসবে 15 ভোল্ট, দেখেন মানে 14 ভোল্ট, মানে এটা ঠিক আছে। এখন আমরা দেখব আউটপুট কত আসছে। আউটপুট হচ্ছে আমাদের প্রায় 50 থেকে 70-এর ভিতরে থাকার কথা। এইটা হচ্ছে একটা, এই একটা মানে 66, তার মানে আউটপুট ঠিক আছে। আচ্ছা, এরপরও আর একটা জিনিস চেক করতে পারি আমরা, সেটা কি, যে আমরা এইখানকার নেগেটিভে ধরে এই যে 35-25 আইসি যে আছে, এটার হচ্ছে 11 নম্বর পিন এবং 14 নম্বর পিনে সেম ভোল্ট দেখাবে। অর্থাৎ 11 নম্বর পিন এই যে এই পাশ থেকে 8 9 10 11 নম্বর পিনে কত আছে,
6.8, 11, 12, 13, 14 নম্বর পিনে কত আছে 6.7। তার মানে আমাদের মেশিনটা ওকে। তো এই একটা মেশিন সিম্পল একটা ক্যাপাসিটার পড়ে যাওয়ার জন্যে মূলত হচ্ছে প্রবলেম হয়েছিল। যাই হোক আমরা এটা সমাধান করে ফেলছি। সো ক্যাপাসিটার সবসময় মনে রাখবেন যে এই টাইপের বোর্ডগুলোতে ডুয়েল ফেস হয়, মানে দুই পাশেই মানে করা থাকে, লাইন করা থাকে। সো মাঝখান থেকে যদি লাইন উঠে যায় তার মানে আপনাদের এটা ঠিক করতে মানে দেখতে হবে এ পাশে এবং ওই পাশে লাইনটা ঠিক পেয়েছি কি না। সো এ ছিল আমার ভিডিও। তো আর অবশ্যই ফিটিং করার আগে প্রত্যেকটা নাট টাইট করে নেবেন এবং সজোরে টাইট দিয়ে দিবেন, কারণ এটা লুজ পাইলে এখানে ফায়ারিং করবে, আর ফায়ারিং করলে আইজিবিটি অথবা ডায়োড যে কোনো একটা কিছু পুড়ে যেতে পারে, বাস্ট হইতে পারে। সো এই তো এই মেশিনটা, তো আমরা এটা ওকে করে ফেললাম। ধন্যবাদ সবাইকে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।